পূর্ব বর্ধমান জেলার মন্ডল জনার সরকার সাউন্ডের অপারেটরের হালকা বয়স থেকে তুই কি ভেবেছে গোলাপ ফুল নিয়ে খেলবো ভুল করেছিস। তোদের মতো দুপাশে বাইক কেনা পায়ের আঙুলে রেখে উড়ে ডাকের হারার মতো হাঁটানো। বাড়ি ফেরার সময় কোন গাড়িতে সেট বেঁধেছিলে সেটাই ভুলে যাবে। আমার নামটা শুনে রাখ, আমি সেই পূর্ব বর্ধমান জেলার মন্ডল জনার সরকার।